আমাদের এটা লাগানো শেষ সুইচ আর এবার এই যে এখানে সুইচ চাকাটা অন হয়ে গেছে হাইছে তাহলে বোর্ড হ্যালো এভরিওয়ান, আসলে এটা হচ্ছে 80 লিটারের একটি চাক্কান অর্থাৎ গিজার, ঠান্ডা পানি এবং গরম পানির লাইনে আমরা এই জিনিসটা কানেকশন দিতেছি এখন। এই যে দুটো কন্টাক্ট এখান একটা ফেজ একটা নিউট্রাল সংযোগ দিব, আর এই যে চাক্কানের এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে গরম পানির আর এটা হচ্ছে ঠান্ডা পানির, আর এখানে একটা এটাকে প্রেশার বাল্ব বলা হয়। এটা পানিটা যখন ঠান্ডা পানি এটাতে ইন হবে তখন এটা আর পেছন দিকে যাবে না, এটা এই কাজের জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে গরম পানির লাইন। তো আমরা এই মুহূর্তে এখানে এই যে পাওয়ার, এই যে চাক্কানের মূল সুইচটা, আর এটা হচ্ছে মূল সিলিয়াক অর্থাৎ তারটা আমরা এখানে সংযোগ দিব হিটারের সাথে। এই যে আমরা তারটা নিতেছি, বুঝছেন 10 ভোল্ট কিনা, আর মূলত এটা 220 ভোল্ট কারেন্ট, আর চাক্কানটাও হচ্ছে 220, যার কারণে আমরা চেক ছাড়াই এটা লাগাই দিতেছি। আপনারা কোথাও যদি লাগান এটা অবশ্যই চেক করে লাগাবেন। 120 আমাদের পাওয়ারের একটি কানেকশন করা শেষ, আমরা বাকি তারটা জয়েন দিতেছি। আমাদের পাওয়ার কানেকশনটা দেওয়া শেষ। এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা সিগন্যাল দেখাবে এখানে পাওয়ার আসছে কিনা। এটা হচ্ছে দুটো, এটা পাওয়ারের, এটা পাওয়ারের। আমরা এই মুহূর্তে এখানে পোস্ট পাইপটা কানেকশন দিব, এখানে পানি ইন হবে। এই যে সিগন্যালটা দেখতেছেন সবুজ কালারের, এটা হচ্ছে ঠান্ডা পানির সংকেত, আর রেডটা হচ্ছে গরম পানির। তো আমরা এখানে এই যে দেখতেছেন দুটো, এটা হচ্ছে ইন হবে, ডান পাশেরটা দিয়ে পানি ইন হবে, আর এটা দিয়ে। তো আমরা এখানে ভালো করে সেতাতন ফেসাই নিতেছি, অর্থাৎ থ্রেডটা ফেসাই নিতেছি। এখানে প্রেশার বাল্বটা লাগাবো ঠান্ডা পানির লাইনের সাথে। মনে রাখবেন প্রেশার বাল্বটা সবসময় ঠান্ডা পানির লাইনের সাথে লাগাতে হয়, রাইট সাইডে অর্থাৎ ডান পাশের এটাতে লাগাতে হয়। তো এই যে আমরা প্রেশার বাল্বটা লাগাইতেছি, ভালো করে টেপ ফাঁসাইতে হবে। এই বাল্বটার কাজ হয়তো অনেকে জানেন না, বুঝেন না। যারা জানেন তারা তো ভালো, যারা জানেন না, এই বাল্বটার কাজ হচ্ছে পানিটা একবার ইন করলে এটা পিছনে ব্যাক আর ফেরাবে না, অর্থাৎ পিছনে আর আসবে না। তো এটাই হচ্ছে এটার মূল কাজ। আর যে আমাদের দেশে অনেকে বলে এটা দিয়ে যে ধুমা বাষ্প বের হয়, আসলে তা না। এটা হচ্ছে পানিটা একবার ইন করে যেন পিছনে না আসে, এটা হচ্ছে সেট বাল্বের মতো কাজ করে। আর বাকি এটা এটা হচ্ছে গরম পানি আসবে এটা দিয়ে আসার পর। এই যে আমরা এটার কভারটা, টপ কভারটা লাগাই দিতেছি পাওয়ার কানেকশনের। কভারটা লাগাই দিতেছি। এই যে এটা হচ্ছে আমাদের পাওয়ার লাইন, একটা ফেজ একটা নিউট্রাল, এটা এই যে এখান দিয়ে আসা, এখানে সুইচে ইন হয়েছে, এই সুইচ থেকে এটা চলবে। আর আমাদের বাকি কাজ হচ্ছে যে এটা ঠান্ডা পানির আর এটা গরম পানির। তো আমরা এটাকে ভালো করে জাম দিয়ে নিব। আমরা এই দুটোকে ভালো করে জাম দিয়ে নিতেছি। এখন যেটা জাম দিতেছি এটা হচ্ছে ঠান্ডা পানি, এটা দিয়ে পানি আসবে। আর ফাঁসি যেটা, এটা দিয়ে পানি গরম পানি আউট হবে এটা দিয়ে। ওকে, আমাদের টাইট দেওয়া শেষ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এখানে চাক্কার লাইন কানেকশান দিব। এই যে প্রথমে ঠান্ডা পানির
রিসেট বাল্বের সাথে একটি পাতা লাগাইতেছি, তারপর এই যে এখানে ঠান্ডা পানির লাইনের সাথে একটি লাগাইতেছি। এটা ভালো করে টাইট দিতে হবে যেন লিকেজ না করে, এখানে পানি তারিফ না করে। তো আমরা এটা টাইট দিয়ে নিতেছি। এটা আমরা টাইট দিয়ে দিতেছি। এটা টাইট দেওয়ার পর আমরা পানি ছেড়ে দিব। পানি ছাড়ে দেন। তো এই যে আমরা এটা ছেড়ে দিছি। তো এখানে এই যে মাবাজ মূল লাইন, পানির লাইনের যে মূল রাইসিটা মাবাজ, এটা বন্ধ আছে, আমরা এটা চালু করে দিছি। চালু করে দেওয়ার পর এই যে এটা দিয়ে ইন হয়ে পানি, এখানেও পানি ইন হইতেছে। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আউটটা, অর্থাৎ আমরা এটা এখানে লাগাবো। তো এটা আমরা এখন লাগাইতেছি না, কারণ চাক্কানের ভিতরে একটা হাওয়া আসতেছে, এই হাওয়ার স্রোতটা আমরা আপনাদের দেখাবো। এই যে এখানে হাওয়া বের হয়ে গেলে তারপর যখন পানি বের হবে তখন আমরা এখানে সংযোগ দিব। তো এই যে হাওয়ার একটা স্রোত আসতেছে, দেখতেছেন। এই যে আমি এটা মুট করে ধরে রাখতেছি, যে একটা প্রেশার আসতেছে, ভিতরে পানি ইন হইতেছে। এই যে স্রোতটা একটু ফলো করুন। তো আমরা এটা এভাবে রেখে দিছি। এটা দিয়ে যখন পানি বের হবে তারপর আমরা এটা এখানে লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে সুইচটা অন করে দিব। মনে রাখবেন, চাক্কান অর্থাৎ গরম পানির যে গিজার, এটা চালু করার, পানি ইন করার পর এটার ভেতরে যে হাওয়া থাকে এই হাওয়াটা বের করে দিতে হবে। আপনি যদি হাওয়া বের না করে সুইচটা চালু করে দেন, অর্থাৎ এটা লাগিয়ে সুইচ চালু করে দেন, তাহলে এটার ভিতরে গাল্ব আছে, এই গাল্বটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ এটা একটা বিস্ফোরণের মতো হয়ে যাবে। সাপ্লাই দিলে এটা ব্লাস্ট হয়ে যাবে, এটার গাল্বটা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে বুঝে শুনে লাগাতে হবে। তবে পানি বের হলে আমরা এটা সংযোগ দিব। খাওয়া শুনে দেখবেন পানি চালাই আমাদের এটা লাগানো শেষ। সুইচ এবার এই যে এখানে সুইচ, চাক্কানটা অন হয়ে গেছে। এই হচ্ছে আমার কাজ। চাক্কানটা